আছে স্বপ্নপূরণ ক্যাশব্যাক অফার। স্বপ্নপূরণ হবে শুধু আপনার তা কিন্তু নয়, স্বপ্নপূরণ আপনার ফ্যামিলিরও হয়ে যেতে পারে। কারণ কি, সেলোটো বাইকটি পারচেস করলে আপনি পেয়ে যেতে পারেন একটি ডিজিটাল স্ক্র্যাচ কার্ড, যেটা স্ক্র্যাচ করলে আপনি পেয়ে যেতে পারেন 500 থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও পেয়ে যেতে পারেন ডায়মন্ড এবং গোল্ডের জুয়েলারি। তো দেরি না করে আপনার পছন্দের সেলোটো বাইকটি নিতে চলে আসুন আমাদের দ্য বাইক ওয়ার্ল্ড শোরুম। আমাদের এখানে অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফার্স্টে ক্যানিগঞ্জ কদমতলিতে আসতে হবে, সেখান থেকে 2 মিনিটের পথ অমৃতপুর জামে মসজিদ রোডে দ্য বাইক ওয়ার্ল্ড শোরুমটা অবস্থিত। এবং আপনি যে কোনো কোয়ারিজের জন্য কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। নাম্বারটি হচ্ছে 01841555535।